প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আহ, আজকে আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম। এটা হচ্ছে এসিআই মোটরসের লোভল কনস্ট্রাকশন ইকুইপমেন্ট। লোভলটি জাপানি প্রযুক্তি দিয়ে তৈরি। এটা জাপানি ইঞ্জিন, সম্পূর্ণ সম্পূর্ণ নতুন। দেখুন ইনটেক। এটা মূলত বাকেট। এটার বাকেটের সাইজ হচ্ছে বাকেটের সাইজ হলো 4 সাইজের বাকেট। দেখুন এটা হচ্ছে হাইড্রোলিক। লোভলের লোগো। আসেন আমাদের এখানে ছোট চলেন দিয়া। এটা মূলত ইঞ্জিন সাইড। এসিআই মোটরসের লোগো। এটা মূলত ইঞ্জিন সাইড। এটা হচ্ছে মূলত হচ্ছে চেন টাইপ কলার। আমাদের বাগানে চালানো বসা আছে। দেখুন কলারগুলো অনেক মজবুত। এটা মূলত ব্লেড হিসেবে কাজ করে। অনেক ক্ষেত্রে মাটি সমান করার জন্য এটা ব্যবহার করা হয়। যেটা ডাবল পার্টিশন, অন্যান্যগুলোতে এরকম ডাবল পার্টিশন নেই। অন্যান্য যে সকল ব্র্যান্ড আছে এটা অনেক মজবুত। এটা মূলত হাইড্রোলিক ইউনিট। এসি মেসি দেখান ভিতরে। এই লক্ষ্য করুন, এটা ফ্রন্ট সাইডের এসি ক্যাবিন। লক্ষ্য করুন, এটা হচ্ছে ওয়েপার ব্রাশ, উইন্ডশিল্ড ইউনিট। এটা দিয়ে মূলত হচ্ছে গ্লাসটাকে ক্লিন করা হয় কুয়াশা বা তুষারপাতের সময়। এই যে মূলত এটা কেবিন। লক্ষ্য করুন, এটা হচ্ছে কন্ট্রোল ইউনিট। এখান থেকে সব নিয়ন্ত্রণ করা হয়। স্টার্ট। দেখুন এটা হচ্ছে মিটার বোর্ড। লক্ষ্য করুন এটা কিভাবে অপারেট করতে হয়। দেখুন এটা অপারেটিং সিস্টেমটা লক্ষ্য করুন। এটা বাকেটটা কিভাবে কাজ করে এটা দেখানো হচ্ছে। ড্রাইভারটা অনেক সুদক্ষ। ফুল ইঞ্জিন সাইড, পিছনে ব্যাক সাইডটা হলো ইঞ্জিন। দেখুন সম্পূর্ণ নতুন। এটা মূলত প্রাইস, এটা বাংলাদেশি প্রাইস 40,50,000। ডাউন পেমেন্ট হচ্ছে 20 লাখ দেওয়া লাগবে, সর্বনিম্ন 20 লাখ টাকা দেওয়া লাগবে। ডাউন পেমেন্ট 20 লাখ।
চলেন যাবেন কি ওকে ভিউয়ার্স, বিদায় নিচ্ছি, আবারও উপস্থিত হব অন্য একটি নতুন প্রোডাক্ট নিয়ে। বাই বাই।